আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সহযোগিতায় আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আশা করি আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আজ আমি চিকেন মালাই কাবাব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তবে চলুন দেখা যাক। আমি চিকেন মালাই কাবাবের জন্য কাঁচামরিচ নিয়েছি কয়েকটা, ধনেপাতা নিয়েছি, আদা কুচি রসুন কুচি করে নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি, এক ফালি লেবু নিয়েছি। সব উপকরণগুলোকে আমি ব্লেন্ডার করে নেব। চিকেন কেটে নিয়েছি এভাবে স্লাইস করে। ম্যারিনেট করার জন্য আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, টক দই নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি। এবার আমি চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করব। আমি এখানে কাঁচামরিচ, ধনেপাতা, পুদিনা পাতা, আদা রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু কম। টক দই এখানে 2 টেবিল চামচ আছে, আমি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে চিকেনের পিসগুলোকে মেখে নেব। চিকেনের পিসগুলোকে আমি মেখে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। প্রতিটা পিসে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগেছে। এবার একটা কাঠি নিয়ে এভাবে প্রতিটা পিস আমি গেঁথে নেব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা ব্রাশ করে নিচ্ছি। অপেক্ষা করব ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এবার আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এই সময় আমার চুলার আঁচ মাঝারির চেয়ে একটু কম দেওয়া আছে। ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 10 মিনিটের মতো ভেজে নেব। ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনাটা উঠিয়ে একটু পরপর উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আস্তে আস্তে এভাবে কাবাবগুলোকে লাল লাল করে আমি ভেজে নিব। কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা স্টিলের বাটিতে আমি 1 চা চামচ ঘি দিয়েছি। 1 টুকরা কয়লা গরম করে এনে সেই বাটিটাতে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনার ফুটোটা অবশ্যই এই সময় বন্ধ করে দিতে হবে। এভাবে যদি আপনারা কাবাবটা তৈরি করেন, ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি এইভাবে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। আমার কাবাব তৈরি হয়ে গিয়েছে।
খুব সুন্দর ফ্লেভার ছড়িয়েছে। এবার পরিবেশনের পালা। পরিবেশন করে ফেললাম আপনাদের জন্য চিকেন মালাই কাবাব। খুবই টেস্ট। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছিল। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নতুন কোনো রেসিপি জানার ইচ্ছে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।